হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বার্ডস কেয়ার ভিডিওর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাজরিগা পাখির ডিম দেওয়ার পর করণীয় কী কাজ করলে ডিম থেকে সকল বাচ্চা বের হবে এবং বাচ্চাগুলোকে আপনি বড় করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটি একদমই নতুন এবং দেখতে পাচ্ছেন আমার একদম লো অবস্থায় এখনও আছে, কোনো সাবস্ক্রাইবার নাই বললেই চলে। দয়া করে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটু লাইক দিবেন। দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করলে তেমন কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। বাজরিগার পাখি গঠনে একটা ছোট্ট পাখি। এর গঠনে বা দেহের তুলনায় একটু বেশি ডিম দিয়ে থাকে। অনেক পাখি 6টা থেকে শুরু করে 5টা 6টা থেকে শুরু করে 8টা 10টা, অনেক সময় 13টা পর্যন্ত ডিম দিয়েছে বলে শোনা যায়। তো অনেক পাখি এই ডিম বের করতে পারে না, অনেক বেশি ডিম দিলেই নয়, সেগুলো থেকে বাচ্চা বের করতে অনেক কষ্ট হয়ে যায় পাখির জন্য। তো স্বাভাবিক তুলনায় যতটুকুই ডিম দেখ, জয়টাই ডিম দেখ, আলহামদুলিল্লাহ শুকরিয়া করতে হবে। তো যাই হোক, পাখি ডিম দেওয়ার পর কয়েকটি বিষয় খুব গুরুতরভাবে দেখতে হবে। নাম্বার 1 হচ্ছে নিজের করণীয় বা নিজের সতর্কতামূলক কী কাজ। বাজরিগার পাখি সাধারণত একটি ডিম দেওয়ার পর আমরা অনেকেই জানতে চাই যে আসলে পরবর্তী ডিম কখন দিবে। তো বাজরিগার পাখি সাধারণত একটি ডিম দেওয়ার পর একদিন গ্যাপ দিয়ে তারপরের দিন আবার ডিম দিয়ে থাকে। অনেক পাখি 2 দিনও গ্যাপ দেয়, তবে এটা কোনো ব্যাপার নয়। কিন্তু পাখির ডিম দেখার জন্য বারবার পাখির খাঁচার কাছে যাওয়া, পাখিকে ডিস্টার্ব করা, এটা কখনো ঠিক নয়। অনেক পাখি আছে যেগুলো ডিস্টার্বের জন্য অনেক পাখি ডিম তা না দিয়ে বাইরে বের হয়ে থাকে বা হাঁড়িতে না গিয়ে বাইরে বের হয়ে থাকে। পাখিকে সাধারণত একদিনে একবার দেখাটা স্বাভাবিক, কিন্তু বারবার ডিস্টার্ব করা এটা কখনোই উচিত হবে না। আর সাধারণত পাখিকে যখন আমরা খাবার দিতে যাই তখন তো দেখাই যায়, তো বারবার দেখার কী আছে এখানে, সেদিক থেকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং অনেকে জানতে চায় যে আসলে বাজরিগার পাখি কয়টা ডিম দেওয়ার পর তাপ দেয়। বাজরিগার পাখি সাধারণত 4টা ডিম দেওয়ার পর 4টা 5টা ডিম দেওয়ার পরেই তাপ দেওয়া শুরু করে, কিন্তু অনেক পাখি আছে যে একটা ডিম দেওয়ার পরেই হাঁড়িতে বসে থাকে। তো বিভিন্ন পাখি বিভিন্ন রকম হয়ে থাকে। এজন্য পাখিকে একটু নিরিবিলি পরিবেশে রাখতে হবে এবং যাতে তাদেরকে পোকামাকড় কোনো ডিস্টার্ব করতে না পারে। তো যাই হোক, নাম্বার 2 হচ্ছে খাবারের বিষয় একটু সতর্ক থাকতে হবে। যেমন এই বাজরিগার পাখি যখন ডিম দিয়ে থাকে 7টা 8টা, যখন ডিম দিয়ে থাকে 8টা 10টা যখন ডিম দেয়, তো ঠিক তখন তাদের দেহে থেকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন এরকম ঘাটতি দেখা যায়। তো এগুলো ঘাটতি পূরণের জন্য আমাদেরকে কিছু সাপ্লিমেন্ট খাবার দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে। খাঁচায় আপনি সর্বদা সবসময় বলক রাখতে পারেন এবং নিচে সর্বদা গ্রিড রাখতে পারেন এবং পুষ্টিমান সিড মিক্স দিতে হবে আপনাকে। এবং তাছাড়াও ব্যতীত আমাদের বাড়িতে সাধারণত আমরা অনেকেই জানি যারা পাখি পালি, তারা সফট ফুড বা এগ ফুড দিয়ে থাকি। তো সফট ফুড এগ ফুডটা একটু পরিমাণে বেশি দিতে হবে যখন বাজরিগার পাখি ডিম দেয়, কারণ তাদের দেহের যে ঘাটতিটা, এই ঘাটতিটা পূরণ করতে হলে আমাদেরকে অবশ্যই তাদেরকে এই সময়টায় একটু বেশি করে যত্ন নিতে হবে। কারণ কিছুদিন পর যদি আবার ডিম থেকে বাচ্চা বের হয় তখন কিন্তু তাদের আরও একটু কষ্ট হয়ে যায়। এজন্য পাখিকে সফট ফুড বা এগ ফুড দিতে হবে এবং সফট ফুড সপ্তাহে পাখিকে আপনি 3 দিন বা 4 দিন দিতে পারেন। সফট ফুড এগ ফুড দুইটা মিলিয়ে 3-4 দিন দিতে পারেন। তাছাড়াও পাখিকে কিছু শাকসবজি দিতে পারেন আপনি। শাকসবজি, কলমি শাক, পালং শাক, সজনে পাতা। এই গরমের সময় যদি আপনি পাখি ব্রিড করে তো অবশ্যই কলমি শাকটা একটু বেশি করে দিবেন। কলমি শাকটা শরীরকে ঠান্ডা রাখে এবং এটা ক্যালসিয়ামের জন্য দারুণ উপকারী। তো এই জন্য পাখিকে এই সময় একটু পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। তো নাম্বার 3 হচ্ছে পাখির মেডিসিন। তো এই সময় যদি আপনি মেডিসিন দেন, তো মেডিসিন নাও দিতে পারেন, কিন্তু যদি দেন তো এই সময় পাখির ক্যালসিয়ামের জন্য অথবা ভিটামিনের জন্য এই 2 ধরনের আপনি মেডিসিন দিতে পারেন। ক্যালসিয়ামের জন্য হচ্ছে আপনি ক্যালপ্লেক্স দিতে পারেন এবং ভিটামিনের জন্য আপনি প্যানামিন দিতে পারেন। এই 2টা মেডিসিন আপনি সপ্তাহে 5 দিন করে দিতে পারেন। ডিম দেওয়ার পর প্রথম সপ্তাহে 5 দিন এবং 2 দিন সাদা পানি, আবার পরের সপ্তাহে 5 দিন এবং 2 দিন সাদা পানি দিবেন 2টা মেডিসিনে। তো এভাবেই সাধারণত বাজরিগার পাখি ডিম থেকে বাচ্চা ফোটাতে 18 থেকে 20 দিন বা 21 দিন সময় লাগে। তার মধ্যে আপনি এই মেডিসিন কোর্সটা করিয়ে নেবেন।
তো এভাবেই এই রকম পাখির যত্ন নিলে অবশ্যই পাখির সকল ডিম থেকে বাচ্চা বের হবে এবং সুস্থ মতো সকল বাচ্চাকে বড় করে তুলবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো যাওয়ার সময়ও আরেকটি কথা আবারও বলি যে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।